हेलो एवरीवन, वेलकम बैक टू माय चैनल। आज के तुम्हारे साथ शेयर करब सामार सीजने कीभावे आमी आमार त्वकेर जत्न नी। सामार सीजने आमार फेसटा भीषण परिमाणे अयली हो जाए, आमार फेसर मध्य एकटा दुटो एक्ने पिम्पलर मतन समस्या देखा दे। ताई सामार सीजने आमार स्किने एकटू एक्सट्रा केयार करते हैं। सामार सीजने आमी सब समय लाइट वेट प्रोडक्ट व्यवहार करी। जे प्रोडक्टगुलो व्यवहार करी सेगुलो सबई प्लामेर प्रोडक्ट। ये प्लामेर प्रोडक्टगुलो तुम्हरा मार्केटे पावे ना, तुम्हरा ऑनलाइन थेके पार्चेस करते पारबे जदि केउ पार्चेस करते जाओ तो। आर ये प्रोडक्टगुलोर पार्चेस लिंक और ये प्रोडक्टगुलोर एमआरपी सब आमी किन्तु डेस्क्रिप्शन बक्से दिए देव। तुम्हरा ये भिडियोटा शेषे देखे नियो। प्लामेर जे फेसवाश्ट आमी व्यवहार करी से फेसवाश्टा हलो ग्रीन टी पोर क्लिनजिंग फेसवाश। ये फेसवाशटा के व्यवहार करी तार कारण सामार सीजने ये फेसवाशटा व्यवहार करे आमी खूब भालो उपकार पेयेछि आमार स्किनेर मध्य। ये ग्रीन टी पोर क्लिनजिंग फेसवाशटा भीषण ही लाइट वेट एवं माइल्ड जेंटल फेसवाश। ये फेसवाशटार मध्य स्मल एकदम छोटो छोटो स्क्रबिंग दाना आछे, जार फले एक्सट्रा करे आमार फेसेर मध्य आर स्क्रब अप्लाई करते हय ना। ये फेसवाशटा अप्लाई करलेई हये जाय। ये फेसवाशटा जेहेतु भीषण माइल्ड एवं जेंटल ताई फेसेते कोनो धरनेर हार्स हय ना, बा फेसटा कोनो धरनेर फेसे कोनो धरनेर समस्या देखा देय ना। फेसटा नर्मल थाके एवं क्लिन करे नेवार पर वाटार दिए क्लिन करे नेवार पर फेसटा स्मूथ थाके, फेसटा हाइड्रेट हय, फेसटा सफ्ट थाके। जेहेतु एते छोटो छोटो स्क्रबिंग दाना आछे ताई तोमादेर जादेर एक्ने पिम्पल आर समतन समस्या देखा दे तुम्हारा व्यवहार करते पारो सेगुलो बेड़े जाबे ना। तबे अत्यधिक परिमाणे जदि तुम्हारे स्किने एक्ने पिम्पल थाके ताहले किन्तु अवॉइड करो। प्लामेर प्रोडक्टगुलो हलो 100% वेगान प्रोडक्ट एवं केमिकल फ्री प्रोडक्ट। ताई आमी ए प्रोडक्टगुलो व्यवहार करी। आमी चेष्टा करी सब समय केमिकल फ्री प्रोडक्ट आमार स्किनेर मध्ये अप्लाई कराय। ताहले आमार स्किनटा जेरकम भालो थाकबे तार साथे साथे स्किनेर भविष्यते कोनो धरनेर क्षति बा समस्या होबे ना। ये फेसवाशटा अप्लाई करार पर आमी व्यवहार करी प्लामेर टोनार, प्लामेर ग्रीन टी अल्कोहल फ्री टोनार। प्लामेर टोनारटा भीषण ही भालो, तार कारण ये टोनारटा दीर्घदिन व्यवहार कराय आमार फेसेर मध्ये जे ओपेन पोर्सेर मतन समस्या देखा दित सेई ओपेन पोर्सगुलो अनेकटा परिमाणे मिनिमाइज हो गेछे। एबं ये टोनारटा व्यवहार कराय आमार फेसटा भीषण हाइड्रेट थाके। সামার সিজনে স্কিনটা আমার যেহেতু অয়েলি হয়ে যায় তাই আমার স্কিনটা ভীষণ পরিমাণে ঘেমে যায় একটু কোনো কাজ করলে বা একটু রৌদ্রে বেরোলে। তাই অ্যালকোহল ফ্রি টোনারটা ব্যবহার করলে আমার ফেসটা ভীষণ পরিমাণে হাইড্রেট থাকে, সফট থাকে এবং আমার ফেসের মধ্যে থাকা ওপেন পোর্সগুলো যেহেতু অনেকটা পরিমাণে মিনিমাইজ হয়ে গেছে তাই আমার স্কিনের মধ্যে ডার্ট খুব একটা জমে না। ভীষণই ভালো। আমি নর্মাল কটনের সাহায্যে আমার অলওভার ফেসে অ্যাপ্লাই করে নিই প্লামের এই টোনারটা। প্লামের এই টোনারটা অ্যাপ্লাই করার পর আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করি প্লামের সানস্ক্রিন, গ্রিন টি ডে লাইট সানস্ক্রিন। এই সানস্ক্রিনটার মধ্যে এসপিএফ আছে 35, তাই এক্সট্রা করে আর আমি অন্য কোনো ক্রিম ব্যবহার করি না, এই সানস্ক্রিনটা ব্যবহার করলেই হয়ে যায়। এই সানস্ক্রিনটা ভীষণই লাইট ওয়েট মাইল্ড সানস্ক্রিন, জেল বেস সানস্ক্রিন, খুব কুইকলি ফেসের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায় এবং কোনো ধরনের হোয়াইট কাস্ট লুক দেয় না। নর্মাল যেরকম আমার স্কিন সেরকমই থাকে, স্কিনটা অয়েলিও হয়ে যায় না, স্কিনটা ম্যাটও হয়ে যায় না। তাই এক্সট্রা করে আমি আর অন্য কোনো ডে ক্রিম ব্যবহার করি না, এই সানস্ক্রিনটাকেই ব্যবহার করি। আর যদি কোথাও আউটিংয়ে যাওয়ার থাকে তখন আমি এই সানস্ক্রিনটাকে স্কিপ করি, এর পরিবর্তে ব্যবহার করি প্লামের ক্যামোমেল অ্যান্ড হোয়াইট টি সেরমেট ডে ক্রিম। এই ডে ক্রিমটাকে ব্যবহার করি তার কারণ এই ডে ক্রিমটার মধ্যেও এসপিএফ আছে 50। প্লামের এই ডে ক্রিমটার একটা বৈশিষ্ট্য হলো এই একটা ক্রিম ব্যবহার করলে আমাকে আর খুব বেশি মেকআপ করতে হয় না কোথাও যাওয়ার থাকলে। তার কারণ সামারে খুব বেশি মেকআপ করলে স্কিনটা ভীষণ পরিমাণে অয়েলি হয়ে যায়, স্কিন থেকে ঘাম বেরোয়, তার ফলে স্কিনটা ডার্ক দেখতে লাগে, কালো কালো লাগে ভীষণ। তাই আমি খুব বেশি চড়া মেকআপ করি না সামার সিজনে, ভীষণই লাইট ওয়েট মেকআপ করতে পছন্দ করি সামারে। তাই একটা ক্রিম ব্যবহার করি যেটাতে সব ধরনের সমাধান হয়ে যায়, সেটা হলো এই ক্যামোমেল হোয়াইট টি ক্রিমটা। এই ক্রিমটা হচ্ছে ব্যবহার করলে স্কিনটা একটু লাইট দেখতে লাগে, মানে স্কিনটা একশেড ফেয়ার দেখতে লাগে।
তাই একটা ক্রিমই আমি ব্যবহার করিনি। যেহেতু এতে সানস্ক্রিন আছে তাই এক্সট্রা করে আর সানস্ক্রিন আমি ব্যবহার করি না। এতে 50 আছে সানস্ক্রিন SPF-টা, সুতরাং যে আর এই এই ক্রিমটা ব্যবহার করলে আমার ফেসটা খুব বেশি ম্যাট হয়ে যায় না, লিটিল বিট হাইড্রেট থাকে বাট ম্যাট হয়ে যায় না, এবং স্কিনটা একটু ফেয়ার দেখতে লাগে, স্কিনটা ব্রাইট উজ্জ্বল দেখতে লাগে। তাই এই দুটো ক্রিমই আমি কিন্তু ব্যবহার করি সামার সিজনে, একটা হলো সানস্ক্রিনটা আর একটা হলো এই ক্যামোমিল ক্রিমটা। এই দুটোর মধ্যে SPF আছে, এই দুটোই আমার ভীষণ ফেভারেট, এই দুটোকেই আমি ব্যবহার করি ডে টাইমে। ডে টাইমে আমি যে ফেস ওয়াশ আর টোনারটা ব্যবহার করি সেটাই আমি আবার রাত্রে ব্যবহার করি, ফেস ওয়াশ আর টোনার। তারপর আমি ব্যবহার করি নাইট ক্রিম, নাইট ক্রিমটাও প্লামেরি গ্রিন টি ক্ল্যারিফাইং নাইট ক্রিম। এই নাইট জেল ক্রিমটা ভীষণই সফট স্মুথ জেল ক্রিম এবং জেল বেস ক্রিম, যেরকম অ্যালোভেরা হয় সেরকমই অ্যালোভেরা, কাইন্ড অফ অ্যালোভেরার মতনই, কিন্তু এটা একটু লাইট গ্রিন কালারের যেহেতু এতে গ্রিন টি আছে। এই এই জেল ক্রিমটা আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করায় দীর্ঘদিন আমার ফেসটা স্মুথ থাকে, সফট থাকে এবং হেলদি থাকে। তার সাথে সাথে ফেসের মধ্যে যদি একটা দুটো পিম্পলের মতন সমস্যা দেখা দেয় সেটা মিনিমাইজ করতে কিছুটা পরিমাণে হেল্প করে এই নাইট জেল ক্রিমটা। তাই রোজ রাতে আমি কিন্তু এই নাইট জেলটাকেই ব্যবহার করি সামার সিজনে। সো ওভারঅল কিন্তু আমি সামারে প্লামের প্রোডাক্টগুলোই ব্যবহার করি, প্লামের প্রোডাক্টগুলো ব্যবহার করতে আমার স্কিনটা লাইট ওয়েট থাকে, হেলদি থাকে, সফট থাকে এবং আমার ফেসের মধ্যে অ্যাকনে পিম্পলের মতন সমস্যাগুলো কম থাকে। তোমাদের যাদের অয়েলি স্কিন তোমরা ডেফিনেটলি ট্রাই করে দেখো প্লামের এই প্রোডাক্টগুলো। তো তোমরা জেনে গেলে সামার সিজনে কীভাবে আমি আমার ত্বকের যত্ন নিই যার ফলে আমার ফেসটা হেলদি থাকে, ফেসটা গ্লোয়িং থাকে, ফেসটা সফট থাকে, আমার ফেসটা অত্যধিক পরিমাণে ঘেমে যায় না বা আমার ফেসটার মধ্যে কোনো ধরনের পিম্পল অ্যাকনের মতন সমস্যা দেখা দেয় না। যেগুলো দেখা দেয়, একটা দুটো দেখা দেয়, সেগুলো আবার কমে যায়। সো আই হোপ আমার ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। এরকমই আরও হেল্পফুল ভিডিও দেখার জন্য, জানার জন্য অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা যারা নিউ ভিউয়ার্স আছো যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। থ্যাংক ইউ, টেক কেয়ার।